हेलो स्टूडेंट, वेलकम टू आवर यूट्यूब चैनल। आज के अभी टेट थियोर सेफ्टी विषयटा नहीं डिसकस कर जरा एबर नतून निव एडमिशन नहीं चो आईटीआई तादेर आगे जानते हैं सेफ्टी। लेखा सेफ्टी इज फार्स्ट। तो ये सेफ्टीटा विभिन्न काजेर परिप्रेक्षिते माने प्रैक्टिकल जो फिल्ड से प्रैक्टिकल फिल्डे विभिन्न प्रैक्टिकल फिल्डे विभिन्न सेफ्टी आमरा प्रिकॉशनगुलो अवलम्बन करी। तो इन जेनारेल कतगुलो पॉइंट लिखे 12टा पॉइंट लिखे तर मैं 12टा पॉइंटर मध्य क्योंकि सेफ्टी जिनिसटा टोटाल सेफ्टी जिनिसटा क्योंकि सीमाबद्ध नय। आमादेर विभिन्न धरनेर काज आछे, सबथेके जेटा आमरा काज करी हाउस वेयरिंग सेखाने एक धरनेर सेफ्टी, आमरा विभिन्न वार्कशपे काज करी सेखाने आलादा धरनेर सेफ्टी, किछु इंडस्ट्री केउ ओभारहेड लाइन केउ डिस्ट्रिब्यूशन लाइन विभिन्न जगह बा क्यों मोटर वायरिंग करछे, क्यों ट्रांसफार्मर वायरिंग करछे, क्यों कनेक्शन करछे, सेखाने से फील्ड अनुजाई किन्तु सेफ्टीगुलो विभिन्न जगह विभिन्न भावे नेवा हय। तो आमी आज के इलेक्ट्रिकल सेफ्टी एछाड़ा मेकानिकल बा सिविले जरा काज करे तादेर विभिन्न रकम सेफ्टी थाके, इलेक्ट्रिकल सेफ्टी निये आज के डिसकस करब। प्रथमे लिखेछि नेभार वार्क बेयर फिट, माने खाली पाए आमरा कोथाओ इलेक्ट्रिकल काज जे एकटा बोर्डेर काज बा विभिन्न धरनेर जे इलेक्ट्रिकल काज विभिन्न फिल्डे बेयार फिटे बा खाली पाए करब ना, अवश्यई आमादेर शूज थाकबे। नेभार वेयार लुजेड क्लोथस, आमरा सब समय टाइट क्लोथस बा जामा कापड़ पड़ब, हाते घड़ी पड़ब ना, मेटाल किछु राखब ना, जे इलेक्ट्रिक कानेक्शन करछि हाते घड़ी पड़े रयेछि एरकम जेन ना हय, आंगठि चलबे ना आमादेर। तो सेइभाबे क्लोथस एबं आमादेर विभिन्न ड्रेसर जे विभिन्न ऑर्नामेंट्स एगुलो किन्तु चलबे ना। कन्फार्म द कंडक्टर लाइफ और डेथ, जेटाते आमी काज करब सेटा ट्रांसमिशन लाइन होक डिस्ट्रिब्यूशन लाइन होक बा एकटा आमी हाउस वायरिंग जे काज करछि, जे आमार ई सुइच बोर्ड निये जखन आमी काज करछि तखन ई सुइच बोर्डे कोनो लाइन थाका बा सप्लाई थाका चलबे ना। ताहले आमी जेखाने काज करब सेटा लाइफ आछे ना डेड आछे सेटा आमाके आगे टेस्ट करे देखे निते हबे। नेक्स्ट होच्छे यूज सेफ्टी बेल्ट, एटार नियमई आछे जे मोटामुटी तीन मीटर ऊपरे काज कर ले, तीन मीटर ऊपरे हाइट जखन काज करब से हाइटे काज कर ले आमार मास्क सेफ्टी बेल्ट आमाके बांधते हबे। कोनो आमी एकटा स्ट्रक्चारे सेफ्टी बेल्टटाके हैंग करलाम जेटा आमी काज करलाम। लाइफ वायर अलवेज कानेक्टेड थ्रू फ्यूज और सुइच, लाइफ वायरटा माने फेजटा बा पजिटिव वायरटा सेटा आमरा सब समयते फ्यूज किंबा सुइचे कानेक्शन करब, कोनो दिन आमरा न्यूट्रल एखे कानेक्शन करब ना। लेडार शुड बी अलवेज हेल्ड बाय एनादार वन और टू पार्सन, आमी हाइटे काज करछि सेफ्टी बेल्ट नेई कोनो स्ट्रक्चर पाच्छि ना, लेडारे चेपे माने सीढ़ीते चेपे काज करछि, तखन किन्तु सेई सीढ़ीटा ए लेडारटाके आमार दुजन बा मिनिमाम पक्षे एकजन जे हेल्पार थाके ताके किन्तु धरे थाकते हबे। सेफ्टी डिपेंड्स अन द गुड आर्थिंग, এটা একটা বিভাগ একটা চ্যাপ্টারই আছে তোমাদের আর্থিং। তো সেই আর্থিং সম্বন্ধে তখন আমি ডিটেলস আলোচনা করব। এখন আর্থিংটা লিকেজ যে কারেন্টটা আমার যে কোনো কারণেই আমার বিভিন্ন ফল্টের কারণে লিকেজ কারেন্ট যে প্রডিউসড হবে সেই লিকেজ কারেন্টটা আর্থিংয়ের থ্রু দিয়ে গ্রাউন্ডে চলে যায়। তার মানে আমরা একটা জিনিসকে টাচ করছি সেটা যদি ফল্টি ওয়্যার হয়, যদি সেটা প্রপারলি আর্থিং থাকে তাহলে কিন্তু আমি অতটা শক পাবো না। তাহলে বলবো আমরা যে সেফটি ডিপেন্ডস অন গুড আর্থিং, যদি আর্থিংটা আমার গুড কন্ডিশনে থাকে তাহলে আমি অতটা শক পাবো না। নেক্সট, বিফোর স্টার্টিং ওয়ার্ক টু এনসিউর দ্য সিল সেকশন ইজ ডেড, মানে সেকশন এরিয়া বলতে পারি আমরা, সেকশন যে এলাকায় আমি কাজ করছি সেই সেকশন এরিয়াটা ডেড অ্যান্ড অথরাইজড বাই দ্য ডিপার্টমেন্টস। আমরা যখন ইন্ডাস্ট্রিতে কাজ করি একটা জোনে কাজ করি যে এই ডিপার্টমেন্টে কাজ করছি, এই বিগুইটি প্ল্যান্টে কাজ করছি, এই এমএসএমইতে কাজ করছি, সেই একটা একটা ডিপার্টমেন্টের বিভিন্ন ভাগ থাকে। তো সেই ডিপার্টমেন্টটার যে সেকশনটায় আমি কাজ করব সেই সেকশনটা যেন আমার ডেট থাকে, মানে সেখানে যেন সাপ্লাই না থাকে। অথবা আরেকটা জিনিস আমাদের করতে হয়, অথবা নয় মাস্ট বি যে অথরাইজড বাই দ্য ডিপার্টমেন্ট, আমার মেন ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে সেখানে যে এইচওডি থাকে সেই এইচওডির সিগনেচার, মানে সে অথরাইজড করবে, মেকানিক্যাল যারা জিএম বা অথরাইজেশন পার্সন থাকে তারা অথরাইজ করবে, তারপরে কিন্তু আমি সেই সেকশনটায় হাত দিতে পারবো। তাহলে সবাই জানবে যে আমি একজন ইলেকট্রিশিয়ান, সে কাজ করছে, তার
তার মানে সেই সেকশনটা আমি অথরাইজ করেছি, অন্য কোনোভাবে সেটাকে কানেকশন এখন কানেকশন দেওয়া যাবে না। নেক্সট, ডু নট স্মোক অ্যাট ওয়ার্ক প্লেস। আমাদের বিভিন্ন যখন কাজ বিভিন্ন জায়গায় যখন কাজ করি, বিভিন্ন কম্বাস্টেবল বা দাহ্য পদার্থ এদিক ওদিক ছড়িয়ে থাকি, তাহলে সেখানে আমাদের স্মোক করা চলবে না। ব্যাটারি চার্জিং রুম অলওয়েজ কেপ্ট ক্লিন, ড্রাই অ্যান্ড লাইটিং। ব্যাটারি চার্জিং রুমটাকে বলা হচ্ছে হার্ট অফ দ্য ইন্ডাস্ট্রি বা হার্ট অফ দ্য স্টেশন বলা হয়। হার্ট আমাদের যেমন, হার্টটা না চললে আমাদের মানে জীবনটা শেষ হয়ে যাবে, তেমনি ব্যাটারি রুম যদি না থাকে তাহলে একটা ইন্ডাস্ট্রি এনি টাইম বন্ধ হয়ে যেতে পারে, বা একটা তোমার স্টেশন যেটা আমরা বলি সাবস্টেশন সেটাও বন্ধ হয়ে যেতে পারে। তার জন্য সেই ব্যাটারি রুমটাকে প্রতিদিন আমাকে ইনভেস্টিগেট করতে হয় এবং সেটাকে যতটা সম্ভব ক্লিন, ড্রাই, শুকনো এবং লাইটিং, মানে লাইট থাকতে হবে, লাইটই থাকতে হবে। ডু নট লিভ দ্য ওয়েল অ্যান্ড আদার কাইন্ড অফ কম্বাস্টেবল অর স্লিপারি লিকুইড অ্যাট দ্য ওয়ার্ক প্লেস বা ওয়ার্কশপ। আমরা যে ওয়ার্ক প্লেস বা ওয়ার্কশপে কাজ করি সেখানে কোনো রকম তেল বা যে কোনো কম্বাস্টেবল মানে দাহ্য পদার্থ অথবা স্লিপারি লিকুইড যেটাতে আমি পিছন খেয়ে পড়ে যাবো, সেই রকম লিকুইড কিন্তু পড়ে থাকা চলবে না। দ্য ইলেকট্রিক ফায়ার শুড বি এক্সটিংগুইশড বাই দ্য লিকুইড CO2। আমরা যদি কোনো কারণে দেখি যে ইলেকট্রিক ফায়ার ক্রিয়েট হয়েছে, যে কোনো শর্ট সার্কিটের কারণে ইলেকট্রিক ফায়ার তৈরি হতে পারে, সেই ইলেকট্রিক ফায়ারটা কিন্তু আমরা জল দিয়ে নিভাতে পারবো না। তার জন্য আমাদের ফোম টাইপ অথবা লিকুইড CO2 টাইপ ফায়ার এক্সটিংগুইশার থাকে, সেই ফায়ার এক্সটিংগুইশারে থাকে প্রেশার দিয়ে, হাই প্রেশারে লিকুইড ফোম থাকতে পারে অথবা CO2 থাকতে পারে, সেটা স্প্রে করে আমি সেই ইলেকট্রিক ফায়ারটাকে আমি এক্সটিংগুইশ করতে পারি বা নিভাতে পারি। এগুলো হলো মিনিমাম ক্রাইটেরিয়া। এছাড়া আমি বললাম যে বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে আমরা সেফটিটাকে অবলম্বন করি, তার জন্য বলা হয় যে সেফটি ইজ ফার্স্ট, পরে কাজ, আগে আমি সেফটি নিজে নেবো তারপরে। তাই তোমাদের ভালো করে নজর রাখতে হবে যে আমি কোথায় কাজ করছি, কী পারপাসে কাজ করছি আর আমার সেফটি কী, আমি সেফটি প্রসেস অবলম্বন করছি। ধরো হ্যান্ড গ্লাভস আছে, হ্যান্ড টুলস যেগুলো আছে সেই হ্যান্ড টুলসগুলো ইনসুলেটেড কি না সেগুলো আমাদের দেখতে হবে। তাই এইভাবে সেফটিটাকে মেনটেন করে তোমরা আগামী দিনে কাজ করবে। আজকে সেফটি এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করো।